হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আমি চলে এসেছি একেবারে ব্র্যান্ড নিউ একটা ভিডিও নিয়ে গাইস। তো দেখতে পাচ্ছ এইখানে কিন্তু আছে আমাদের কাছে লটস অফ টয় ভেহিকেলস গাইস। তো চলো একে একে তোমাদের মাঝে রিভিউ করে দেখাবো গাইস। তো চলো শুরু করা যাক গাইস। প্রথমে কিন্তু আছে আমার কাছে একটি অসাধারণ বাইসাইকেল, দেখো গাইস। ওয়াও, ভেরি চমৎকার একটি বাইসাইকেল দেখতেই পাচ্ছ তোমরা, খুবই কালারফুল ফ্যান্টাস্টিক ডিজাইনের গাইস একটি বাইসাইকেল। দেখো খুবই কালারফুল, অসাধারণ ডিজাইন গাইস, দেখতেই পাচ্ছ তোমরা, ভেরি নাইস একটি ডিজাইনের বাইসাইকেল গাইস। অ্যান্ড এরপরেই কিন্তু থাকছে গাইস আমার কাছে একটি অসাধারণ সুপার কার, দেখো গাইস, একেবারে ইয়েলো কালার, লেখা আছে ফাস্ট অ্যান্ড ফিউরি গাইস। ভেরি নাইস অ্যান্ড ভেরি বিগ সাইজ একটি সুপার কার গাইস। লুক অ্যাট দিস, ভেরি ফ্যান্টাস্টিক ডিজাইন, ইয়েলো কালার একটি কার গাইস। এটিকে আমি রেখে দিলাম এইখানে। অ্যান্ড এরপরে কিন্তু থাকছে গাইস আমাদের কাছে একটি অসাধারণ চমৎকার জিপ কার, দেখো গাইস, খুবই চমৎকার একটি জিপ। ওয়াও, ভেরি ফ্যান্টাস্টিক ডিজাইন, ফ্যান্টাস্টিক কালার। ওয়াও ফ্রেন্ড, লুক এট দিস টাটা ট্রাক, ভেরি নাইস টাটা ট্রাক, রিয়েলিস্টিক। ওয়াও, সো নাইস টাটা ট্রাক গাইস, লুক এট দিস। ওয়াও, ভেরি নাইস ফ্যান্টাস্টিক ডিজাইন, মেটাল বডি, একেবারে রিয়েলিস্টিক। ওয়াও, ভেরি নাইস ফ্রেন্ড। নেক্সট অন, ইটস এ রয়্যাল এনফিল্ড বুলেট বাইক গাইজ। ওয়াও, ভেরি নাইস বুলেট বাইক, লুক এট দিস ফ্রেন্ড, ভেরি নাইস ফ্রেন্ড, মাই ফ্রেন্ড। ওয়াও, and next on friend, look at this CNG auto rickshaw, very colorful and very fantastic design. Wow, realistic brand new CNG auto rickshaw guys. Wow, very nice my friend. Next on friend, wow, look at this friend, it's a very colorful fantastic design ambulance. Wow, এটিকে কিন্তু ক্রিটিক্যাল পেশেন্টদেরকে বয়ে নিয়ে যাওয়া হয়। দেখো এর ভিতরে কিন্তু আছে একটি বেড অ্যান্ড দুটি অক্সিজেন সিলিন্ডার। এটিকে রেখে দিচ্ছি বন্ধুরা। অ্যান্ড বন্ধুরা এটিকে দেখো বন্ধুরা, এটি একটি টাটা ট্রাক, মিনি ট্রাক 407, ভেরি নাইস মিনি ট্রাক। অ্যান্ড এরপরেই কিন্তু থাকছে বন্ধুরা একটি ট্যাক্সি। ওয়াও, একেবারে রিয়েলিস্টিক একটি ট্যাক্সি বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। অ্যান্ড এইখানে কিন্তু আছে একটি এক্সকিউভেটর জেসিবি বন্ধুরা, তোমাদের সবার প্রিয়। তো বন্ধুরা সবগুলো ভেহিকেলস তোমাদেরকে দেখালাম এইখানে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিনে তোমরা খুব বেশি ভালো থেকো।